পুরনো অস্ত্রেই পাকিস্তানের ড্রোন নামাচ্ছে ভারত। বোফোর্স L-70 যা আজ থেকে 75 বছর পুরনো অ্যান্টি এয়ারক্রাফট গান। এই গান দিয়েই তুর্কির ইহা-3 মতো ড্রোন ধ্বংস করেছে ভারতীয় সেনা। তবে ভারতের L-70 গুলো ছিল আপগ্রেডেড। এগুলো ভারত ইলেকট্রনিক্স লিমিটেড মডিফাই করে আধুনিক যুগের ক্লোজ-ইন ওয়েপন সিস্টেম বানিয়ে ফেলেছে। ভারতের L-70 গুলোতে নিজস্ব রাডার রয়েছে ফায়ার কন্ট্রোল এবং ট্র্যাকিং সিস্টেম। এছাড়াও বহু আপগ্রেডের পর বর্তমানে এগুলো লো লেভেলের সব রকমের বস্তু ধ্বংস করতে পারে।